Hello everyone, how are you all? I hope all of you are doing very much well. This is me, your Rooftop kitchen garden. বরাবরের মতো আরেকটা শর্ট ভিডিও নিয়ে এসেছি এবং এটা হচ্ছে একটা সারপ্রাইজিং হারভেস্টিং ভিডিও বিকজ আমি নিজে সারপ্রাইজড। আসলে এই যে পরিমাণ হারভেস্ট পাবো আমি ভাবতে পারিনি। এটা হচ্ছে আমার এই সিজনে প্রথম শসা হারভেস্ট করা এবং মাশাআল্লাহ খুবই বড় হয়েছে। এরপরে আমার হচ্ছে এই লেবুটা, এটা হচ্ছে আমার গাছের নিচেই পড়েছিল এবং একদম হলুদ হয়ে পড়েছিল। এটা 2 দিন আগেও একদম সবুজ ছিল, সো আমি পেয়ে খুশি। এরপরে এই ধুন্দুলটা যেখানে পয়েন্ট করছি এখানে পেয়েছি। এগুলো আসলে আমার দ্বারা ভিডিও করা সম্ভব ছিল না, কারণ এগুলো অনেক উপরে ছিল এবং ভিডিও করা এবং সাথে হারভেস্ট করা খুবই টাফ। এখন দেখাচ্ছি আপনাদেরকে একদম উপরে যেটা লুকিয়ে আছে, যে ধুন্দুলটা, যেটা আরও 2 দিন পরে পারতে হবে সেই ধুন্দুলটা। এছাড়া আমি আরও 2টা ধুন্দুল পেরেছিলাম, এগুলো আসলে ভিডিও করতে ভুলে গিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানেও সেম একটা আছে, এটা আমাকে আরও 2 দিন পরে পারতে হবে। এরপর আমার সবচেয়ে ফেভারিট গাছ বিলম্ব, যেটা যারা আমার ভিডিও সবসময় দেখে থাকে তারা তো জানেই বিলম্ব গাছে অলওয়েজ আমাকে বিলম্ব দিয়ে থাকে।